ईश्वर परम कृष्ण सचिदानंदमय विग्रह अनादि आदि गोविंद सर्व कारण कारण তুমি একবার আমার সম্মুখে এসে উদয় হও যোগমায়া। যাব প্রভু, আজ আমি বড় বিপদে পড়ে তোমার শরণ নিয়েছি গো। হ্যাঁ গো প্রভু, যাব আমি, যাব তুমি আমায় ডেকেছো, আমি কি না এসে থাকতে পারি? যুগে যুগে মুনি ঋষি যোগীগণ যেই দয়াময়কে যুগ যুগ ধরে ধ্যান করে পায় না, সেই প্রভু আজ আমায় স্মরণ করেছে। আমাকে তো আসতেই হবে প্রভু গো, আমাকে তো আসতেই হবে। আরে যাবারই সময় প্রভু, তোমারই জয় গুণগান করতে করতে যাব যোগমায়া, আর বদন ভরে বলবো প্রভু চরণ ধুলি ছাড়া। যোগমায়া প্রভু দয়াময়, চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
প্রভু সদা তুমি প্রভু সদা প্রভু সদা প্রভু সদা তুমি ও ব্রহ্মণ্য দেবায় ও ব্রহ্মণ্য হৃদয় চ জগত হিতায় কৃষ্ণাই গোবিন্দাই নমো कल्याण मस्तु उठो जोगमाया उगदीन दयाल बालो प्रभु बालो कुशले आछो तू आमी भालो नहीं जोगमाया क्यानो प्रभु क्यानो आमी जे भक्तदेर मनोबासना पूर्ण करब बोले कथा दिएछी जोगमाया जानी प्रभु आमी जानी जखन तुमी आमाई शरण करेछो तखनी आमी बुझते पेरेछी आमार दयामय आबार कोनो নতুন নীলা প্রকাশ করার ইচ্ছা করেছে যোগমায়া কারণ এ মর্ত ধামে এ ধরা ধামে আমার দয়া ভয় যতবার নীলা প্রকাশ করেছে আমাকে এসে যোগাযোগ করতে হয়েছে আর তাই তো আমার নাম যোগমায়া হ্যাঁ গো দয়াময় তোমার দেওয়া নামে তোমার কৃপা বলে এ ত্রিভুবনে তোমার নীলারে যোগাযোগ করে থাকি তাই আমার নাম যোগমায়া তবে বলো প্রভু আমায় এখন কি করতে হবে তোমায় কি করতে হবে জানো হ্যাঁ গো ওগো দাও আমায় রাই মিলায়ে দাও তুমি আমার শ্রীমতী রাইধনীকে এখানে এনে দাও যোগমায়া তোমার শ্রীমতী রাইধনী এখনো রয়েছে যাবতীয় বৃন্দাবনে জটিলা কুটিলার প্রাঙ্গণে হ্যাঁ গো প্রভু ও গো দয়াময় বলো প্রভু বলো আমি কোন বেশে যাব সেই যাবতীয় বৃন্দাবনে শোনো যোগমায়া সে উপায় আমি তোমায় বলে দেব তোমায় এই বেশে যাওয়া যাবে না তবে প্রভু যেতে হবে যে জটিলা রয়েছে ওর দিদির বেশ তোমায় ধারণ করতে হবে অর্থাৎ তোমায় বড়াইয়ের বেশ ধরতে হবে যোগমায়া ও গো ছলনার শিরোমণি বলো প্রভু বলো আমি কোন ছলনার আশ্রয় নিয়ে যাব সেই যাবতীয় বৃন্দাবনে বেশ সে উপায় আমি তোমায় বলে দিচ্ছি যোগমায়া ওরা তো গোয়ালা জাতি ওদের বাড়িতে ক্ষীর ননি ছানা মাখন সব পড়ে পড়ে এমনিতে নষ্ট হচ্ছে তুমি গিয়ে বলবে ওই মথুরা বাজারের কথা মথুরা বাজারের কথা বলবে জানো মথুরা বাজারে না আগুন লেগে গেছে যোগমায়া প্রভু গো বাজারে আগুন লাগলে কি আর কেউ বাজারে যেতে চাইবে ও মা বাজারে আগুন লেগেছে আপনারা যাবেন বাজারে শোনো শোনো যোগমায়া মায়েরা সবাই জানে বাজারে আগুন লেগেছে মানে কি জানে না জানে চুন মারে বুসারি ধরে ভাই বাজারে আগুন লাগলে আপনি যাবেন যাবেন না তো কিন্তু ওই আগুন সেই আগুন নয় গো হ্যাঁ যোগমায়া কিছুদিন আগে আলুতে আগুন লেগে গিয়েছিল কিন্তু সবাই গেছে বাজারে কিন্তু গেছে বাজারে আগুন লেগেছে মানে দ্রব্য মূল্য বৃদ্ধি হয়েছে হ্যাঁ জিনিসপত্রের দাম বেড়েছে কেমন করে জানো 30 টাকার দুগ্ধ হয়েছে 100 টাকা হ্যাঁ গো 30 টাকার দুধ 100 টাকা হয়েছে আপনারা যাবেন তো
অবশ্যই যাবে, এখানে 30 35 টাকায় বিক্রি করতে যাবে না, সবাই মথুরা বাজারে যাবে। মাথা লাড়ে, আরে মুড়াটা লাড়ো ভালো লাগবে। 100 টাকা দুধ বিক্রি করতে যাবে, 30 টাকা দুধ, 100 টাকা। শোনো শোনো যোগমায়া, 100 টাকার দধি হয়েছে 500 টাকা, আর আর 500 টাকার ঘি তো হয়েছে 1000 টাকা। আরে এই কথা শুনে জটিলা কুটিলা দুজনে বাজারে আসতে চাইবে, কাদের কি ছলি বলি কৌশলে মানা করি। আমার শ্রীমতী রাইধনীকে তুমি আমার কাছে এনে দেবে যোগমায়া। ওগো দয়াময় যোগমায়া, তোমার অপার নীলা দয়াময়, তোমার অপার নীলা, তাই বদন ভরে বলবো ওগো অপরূপ নীলা তব ওগো ঘনশ্যাম। তোমারি অপার নীলা প্রভু, দাও প্রভু দাও, তোমারি চরণের ধুলিকণা আমার মস্তকে দাও, তানি আমি চলে যাই যাবত বৃন্দাবনী, জটিলা কুটিলার প্রাঙ্গণী, আরে ছলে বলে কৌশলে নিয়ে আসবো তোমার মন মোহিনী শ্রীমতী রাইধুনীকে। বেশ তুমি যাত্রা করো যোগমায়া, আমার আশীর্ষ সর্বদা তোমার সঙ্গে রয়েছে। সে তো আছে আমি জানি প্রভু, তবে তোমার সব কথা শুনেছি, আমার একটা কথা শুনতে হবে। কি প্রভু শুনবে তো? হ্যাঁ শুনবো বলো। ওগো দয়াময়, আমি যতক্ষণ না ওই যাবটে বৃন্দাবন হতে জটিলা কুটিলার প্রাঙ্গণ থেকে তোমার শ্রীমৈতী রাইধনীকে নিয়ে আসছি, তুমি ততক্ষণ এই যমুনার কুলে নাবিকীর বেশ ধারণ করে বসে থাকবে প্রভু। বেশ আমি তোমায় কথা দিলাম যোগমায়া, তুমি যত সময় না মানে মনে মহিষ শ্রীমতী রাধারানীকে না আসছো নিয়ে আসছো, আমি তত সময় তোমার দেহ তরি নিয়ে এই যমুনাতে নৌকো করে তরি নিয়ে আমি ভেসে বেড়াবো। তবে প্রভু আজ আমি তোমারই চরণের ধুলি মস্তকে নিয়ে চললাম সেই যাবৎ বৃন্দাবনে, তোমারই চরণের ধুলি পেলে প্রভু গো অসাধ্য সাধন হয়। হ্যাঁ গো মা, ভগবানের জয় গুণগান করে নাম নিয়ে বাড়ির থেকে বেরোলে আপনার যে কাজ হওয়ার কথা ছিল না সেটা হবেই, আর যদি ভগবানের কথা না মনে থাকে, সবচাইতে বড় ভগবান পিতা মাতার চরণ স্পর্শ করে যাবেন, আপনার না হওয়া কাজ হবেই। বলো শ্রীগুরুনি তাই শ্রীগুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই আজ জয়াময় তোমারই চরণের ধুলি মস্তকে নিয়ে চললাম সেই যাবটি বৃন্দাবনে, আর যাবার সময় বলবো তুমি আনন্দ নব ঘনশ্যাম ভক্ত যে নয় মুনা ভীরা, তোমার চরণে শরণ নিলা ধন্য ত্রিভুবন ধা। ভক্ত
সমতি সীতাপতি রাম নাম শুনিলে জুড়াই মনকান তুমি আনন্দ নব ঘন মনোমোহিনী রাধারানীকে খুঁজে বেড়াবো আমারি প্রাণ হৃদিভূষণ হৃদয়
তাই তোরে বারে বারে আমি মানা করার সত্ত্বেও তুই বেজে যাচ্ছিস, তাই তোরে আজ বলছি ও বাঁশরিয়া গো। ओ बांसुरिया तुमी जड़ी डाको सुरी से तो तुमरी नय, तुमी जड़ी डाको सुरी से तो तुमरी তোমারি নয় গো, তুমি জানি না কুসুরি সে তো তোমারি কেন দিবা নিশি
माना कर बधु के बोलछी बधु गो ओ चिकने कालारी बाशी ना बजाइयो दुपुरे बेला स्मरण कर जागो धोरी जागो दशो प्रहरण धरिणी अभय शक्ति बल प्रदायिनी तुमी जागो जागो तुमी बोलो प्रोदायिनी
তুমি জাগো জাগো रास्ता तो शेषी होते चाहे ना श्याम सुंदर कथा सुने उनारे कथा रखार जन्न जटिला कुटिलार बाड़ी एलाम ठीकी तबे जटिला कुटिलार बाड़ी थेके जखन ओई रान्ना घरेर उद्देश्ये जाच्छी ओई रान्ना घरे आमारे श्रीमती राई धोनी हा प्राण गोविंद हा प्राण गोविंद बोले कादिछे हर आमाय डाकछे ओगो श्रीमती तुमि आमाय डेकेछो जखन आमाके तो आसतेई हबे गो आमाके तो आसतेई हबे हारे जावारे समय श्रीमती तुम्हारे जय गुण गान करे जाब अरे बदन भरे बोलब ओगो राधा रानी तुमी राजार नंदिनी श्री चरण जा नाई प्रणाम श्री चरण जनाई प्रणाम
बाबु चरण सेवित শাশুড়ি ননদী রয়েছে। আরে হ্যাঁ রে, কার না আছে? হ্যাঁ গো মা, আপনাদের বাড়িতে শাশুড়ি ননদী নেই? দেখছো মুড়াটা লাল দেখছো? ও মাসি, তারা যে সকল সর্বদা কৃষ্ণ কলঙ্কিনী বলছে আমায়, ভালো কথা দি। আরে শ্রীমতী, তোর শাশুড়ি ননদি তোকে শুধু কলঙ্কিনী বলেনি, কৃষ্ণ কলঙ্কিনী বলে। হ্যাঁ গো মা, কৃষ্ণ কলঙ্কিনী অর্থাৎ যেই নাম একবার মুখে নিলে বুকে ঢুকে যাই গো মা। কৃষ্ণ নাম এমন একখানা নাম, একবার মুখে নিবেন বুকে ঢুকে যাবে। আর ওই আমরা যে বৈষ্ণব মানুষ সবাই বলে না হরে কৃষ্ণ, কেন বলে মা? হরে কথার অর্থ হরণ করা, আর কৃষ্ণ কথার অর্থ কর্ষণ করা। তাহলে হরণটা কি করবে? আমাদের লজ্জা ঘৃণা ভয় অহংকার। হরণ করার পরে যখন আপনি কৃষ্ণ নাম মুখে নিলেন বুকে ঢুকে গেল, আর অন্তরে কর্ষণ ঘর্ষণ কর্ষণ করে আপনাকে কৃষ্ণ ভক্তি পরায়ণা করাবে, তাই তো মা? তাই আমরা বারে বারে হরে কৃষ্ণ বলি। আমার এই পোড়ার মুখে শ্রীমতীকে তার শাশুড়ি ননদি শুধু কলঙ্কিনী বলে না, বলে কৃষ্ণ কলঙ্কিনী। আর এই কৃষ্ণ বারে বারে বলে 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 কি হয়েছে গো মা? চটিলা কটিলা অন্তরে কৃষ্ণ প্রেমে পড়েছে। ওরা কিন্তু কৃষ্ণ ভক্ত হয়ে পড়েছে, কারণ বারে বারে নিজের বাড়ির বৌমাকে কৃষ্ণ কলঙ্কিনী কৃষ্ণ কলঙ্কিনী কৃষ্ণ কলঙ্কিনী। এই নাম আপনি যতবার করবেন এই দেহের বদরক্ত ফিলদার হয় গো মা। হ্যাঁ, অসুর আর কোথাও নেই, সত্য ত্রেতা দাপরে সব অসুর ছিল। আমাদের এই কলিযুগেও প্রচুর অসুর রয়েছে যারা ভগবান মানে না, দিনক্ষণ মানে না, বার তিথি মানে না, বড় ছোট মানে না, তারাই অসুর। আর ওদের বদরক্ত ফিলদার করার জন্য বারে বারে বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে হরি নাম কৃষ্ণ নাম করা উচিত। নবমীতা ভক্তির মধ্যে প্রথমেই আছে শ্রবণং, অর্থাৎ কৃষ্ণ নাম শ্রবণ করুন। শ্রবণ করলে বারে বারে শ্রবণ করার পরে তবেই মনের মধ্যে কর্ষণ হবে, কর্ষণ করার পরে আপনি বলতে পারবেন
हरे कृष्ण ताते त्रिभुवनेर समस्त पाप आपनार दूरीभूत हबे ताई आज के सबाई मिले बाहु तुले बोलुन श्री गुरु निताई गौर प्रेमानंदे हरि हरि बोल हरि बोल। अरे भाई भगवान की हाथ दिए एमन करार जन्य करबी ना करार दरकार नहीं हाथ थाकले हरि बोल बोलबि बाहु तुले हाथ ना थाकले हरि बोल बोलार समय हाथ तोलार दरकार नहीं जादेर जादेर हाथ आछे ताराई एकमात्र दुटी बाहु तुले हरि बोल बोलबे जादेर नाई पैंटेर भितरे ढुकी राखले ভগবানও দেখছে আরে বেটা তোর তো হাতের দরকার নেই এই জন্মে তোকে হাত দিলাম ভুল করেছি পরের জন্মে তোর দুটো হাত ছেটে বাদ দিয়ে দেব তখন দেখি তোর তো হাতের দরকার নেই দরকার আছে শুধু খাওয়ার জন্য হাত তো শুধু খাওয়ার জন্য দেওয়া হয়নি মা হ্যাঁ খেতে গেলে অনেক রকম কাজকর্ম করতে হবে তারপরেও যিনি পৃথিবীতে পাঠিয়েছেন তার জয় গুণগান দিতে হবে আত্মনিবেদন করতে হবে चुवाल्लिस धारा कार्पू हो गेले बड़ छोटो अपराधी राधी सबाई किन्तु दुटी बाहु तुले जाबे ना होले पुलिस बाबाजी गुली करे देबे नाई तो ताई एई भगवाने दुआरे पृथ्वी संसारे आम्रा सबाई मिले आत्मनिवेदन करब कार काछे विश्व संसारेर मालिक अनादिर आदि गोविंदेर काछे ताई जादेर हाथ आछे তারাই শুধুমাত্র দুটি বাহু তুলে বলুন আমিও সোজা হয়ে গেছি সিগুরি দয় গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল আধেটা হাত দিয়ে আচ্ছা হউ যত